সব বন্ধুরা সব কেমন আছো? আজকে আমি আমার বাইকের সার্ভিসিংয়ের জন্য যাচ্ছি সিউড়ি। তো আমাদের রামপুরহাট থেকে 50 কিলোমিটার দূরে। তো ইঞ্জিন থেকে একটা নয়েজ আসছে, তার জন্য আমি রামপুরহাট সময় দেখিয়েছিলাম, কিন্তু সেখানে ওরা বললো অনেক টাইম লাগবে। তার জন্য আমি সিউড়ি যাচ্ছি। ওনারা বললো সব পার্টস এখানে অ্যাভেলেবেল নেই, তো আপনি সিউড়ি গিয়ে সার্ভিসিংটা করলে বেস্ট হয়। তো আমার N250-কে নিয়ে আমি আজকে রাইড করছি, সিউড়ি রাইড, রামপুরহাট টু সিউড়ি রাইড। লং ড্রাইভে কেমন মাইলেজ দেয়। শীতের ওয়েদারটা চলে গিয়ে গরমের ওয়েদার পড়ছে, কিন্তু এখনও হালকা শীত আছে। সকাল সকাল একটু শীত শীত লাগছে, কিন্তু দুপুরে তো বাম্পার ফাটাফাটি গরম থাকছে। তো আমাদের রামপুরহাট থেকে সিউড়ি 50 কিলোমিটার, একটু লংয়ে যাচ্ছি আমার বাইকটাকে নিয়ে। বাজারে সবই ভালো হয়, পার্টস অ্যাভেলেবেল, কিন্তু এখন যে নতুন আপডেট গাড়িগুলো এসছে তাতে অনেক সেন্সার এবং অনেক ফিচার্স বেশি দিয়েছে, তার জন্যই একটু সার্ভিসিংয়ের অসুবিধা। তো আমি এসেছিলাম একটা প্রবলেম দেখাতে, তো আর একটা প্রবলেম চলে এসছে। আমার কোল্ড স্টার্ট অফ হচ্ছিল খুবই, এবং আরপিএমটা সেট হচ্ছিল না। তো এখানে সার্ভিসিং করি এবং ওরা হিট সেন্সারটা চেঞ্জ করে দেয়। তো হিট সেন্সার চেঞ্জ করার পর প্রবলেমটা সলভ হয়ে গেছে, কিন্তু ওরা দেখার পর লাস্ট মুহূর্তে বলে যে স্যার আপনার একটা গাড়িতে একটু আওয়াজ আছে। তো আওয়াজটা কী থেকে আসছে আমরা ঠিক বলতে পারছি না, হয়তো টাইমিং চেঞ্জ বা সিম কার্ড থেকে আসছে। তো নতুন আপডেটে সিম কার্ড দিয়েছে, ইঞ্জিন সিম কার্ড, যেটা সব শোরুমে অ্যাভেলেবেল নেই এবং ডিলারশিপ ছাড়া সেগুলো অ্যাভেলেবেল থাকেও না। তো এরা বললো যদি আপনি গাড়িটা রেখে যান তো কিছুদিন টাইম লাগবে, তো আমরা চেষ্টা করব, না হলে আমরা সিউড়িতে গাড়িটা দিয়ে আসবো। তো আমি বললাম যে আমার পক্ষে তো এতদিন গাড়ি রাখা সম্ভব নয়, তো আমি চলে যাই, আপনারা ব্যবস্থা করে দেন। তো আমাকে বললো ঠিক আছে। তো আমি বললাম আমি তো অফিসে খুব ব্যস্ত থাকি, তো রবিবার করলে খুব ভালো হয়, সানডে। তো ওরা শোরুমের সঙ্গে কথা বলেছিল এবং আমি কালকে এসেছিলাম, আমার সামনে ফোন করলো যে একটা গাড়িতে প্রবলেম আসছে, তো আমরা পাঠাচ্ছি সিউড়ি, তা একটু আপনারা দেখে দেবেন। তো এখানে যে সার্ভিসিংয়ের যে হেড আছে গোপালদা, উনি কন্ট্যাক্ট করে দিল এবং ওনার নাম্বারও আমাকে দিয়ে দিয়েছে, যদি কোনো অসুবিধা হয় তো আমাকে কল করতে বলেছে। তো আমি যাচ্ছি সেই উদ্দেশ্যে, দেখি ওরা কি করে এবং কতটা টাইম লাগে। যারা বাইক নিচ্ছ ঠিক আছে, কিন্তু গাড়ির সব কিছু সমস্যা তোমাকে দেখতে হবে। দেখো এমনি আমি গাড়ি চালালে বা দাঁড়িয়ে থাকলে কোনো আমি নয়েজ পাচ্ছি না, কিন্তু ইঞ্জিনের কাছে গেলে একটা নয়েজ আছে। হ্যাঁ, আমি কিন্তু বুঝতে পারিনি প্রথম থেকে, এবার ওটা ম্যানুফ্যাকচার ডিফেক্ট ছিল না আমার কাছ থেকে হয়েছে সেটা আমি কিন্তু জানি না, কিন্তু নয়েজটা আছে। এবার বললো কি যদি নয়েজটা আপনি না ঠিক করেন এখন, তো পরবর্তীতে এই জিনিসটা বাড়লে তখন আপনি বলবেন যে কী করলো, সার্ভিসিং ঠিকঠাক করলো না, হ্যাঁ কেন আওয়াজ উঠছে। তো আমি দেরি না করে আজকেই বেরিয়ে গেলাম, জাস্ট 50 কিলোমিটার। এখন আমাদের অলমোস্ট 5 কিলোমিটার হয়ে গেল, 45 কিলোমিটার আর আছে। খুব হাওয়া আছে রাস্তাতে, এই টাইমের ওয়েদারটায় খুব হাওয়া থাকে, ধুলো ওঠে রাস্তায়, না শীত না গরম, মানে হালকা শীতের অনুভব থাকে। ড্রাই ওয়েদার। ভাই ভিউটা দেখো, সেই ভিউ। আমাদের রামপুরহাট থেকে কিছুটা দূরেই এই গনপুর জঙ্গলটা দেখো, খুবই সুন্দর জঙ্গল। এই জঙ্গল পার করে আমাদেরকে সিউড়ি যেতে হয়। তো জঙ্গলটা অনেকটাই বড় এবং খুব সুন্দর। এখন পাতাগুলো অনেকটাই হয়ে গেছে, লাল হয়ে গেছে, ঝরে পড়ছে। কিছুদিন পরে পাতাগুলো পড়ে যাবে এবং বর্ষাকালে আবার নতুন পাতা আসবে, তখন দেখতে সেই লুক লাগে।
তো এই জঙ্গলে আগে অনেক কিছু থাকতো, খরগোশ, হরিণ এখনও দেখা মিলে। তো আশেপাশে জঙ্গলের ভিতরে আদিবাসীরা থাকে। এদিকে রাত্রে আসতে, রাত 10টা-11টার পর আসতে আমাদেরকে ভয় লাগে। আগে নাকি শুনেছি এই রাস্তা খুব ছিনতাই হতো, তো এখন পুলিশ পুরো প্রোটেকশন দিয়ে রাখে এবং রাত্রে এই রাস্তায় পুলিশ দেখতে পাবে। তো এই রাস্তাটা ভারকাটা থেকে চলে গেলো। ভারকাটা বলে একটা গ্রাম আছে, এই ভিতরটা অনেক বড় জঙ্গল আছে। তো ওই ভারকাটা জঙ্গল দিয়ে চলে গেল। তো ওই দিক দিয়ে পাথর আসছে, খাদান আছে আশেপাশে। তো জঙ্গলটা কত সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা, এবং অনেকটা বড় বিগেস্ট জঙ্গল মধ্যে দিয়ে রাস্তাটা পড়ছে। আশেপাশে কোনো বাড়ি নেই, যে কোনো বাড়ি আছে, কোনো বাড়ি নেই। হ্যাঁ, দূরে আছে, কিন্তু এই জঙ্গলটার মধ্যে আশেপাশে কত বাড়ি নেই। তো এই জঙ্গলে এর আগে আমরা অনেকবার এসেছি, আমরা দাঁড়িয়েছি এখানে, অনেক ভিডিও করেছি। খুবই ভালো লাগে জঙ্গলটা দেখতে। রাস্তার মধ্যে যদি এরকম ভিউ থাকে, কোথাও যাও তো আলাদাই সেটা মজা। রাস্তার মধ্যে জঙ্গল, পাহাড় পড়বে, এটা কমন ব্যাপার এবং ভালো লাগে। শুধু তুমি ড্রাইভ করে গেলে তাতে সেই ইন্টারেস্ট, মজা নেই। অনেকটা বড় জঙ্গল বন্ধুরা, এবং এই জঙ্গলটা যখনই আসে খুব ভালো লাগে আমাদেরকে। কত বড় লেন্দি জঙ্গল দেখতে পাচ্ছ। আপ টু 4 to 5 কিলোমিটার্স জঙ্গলটার রাস্তার মধ্যে পড়ে। এখন এসব রাস্তা আসতে অতটা ভয় নেই। আগে যেমন আমরা যখন সিউড়ি আসতাম তো খুব ভয় লাগতো, লোকজন রাস্তা সেরকম থাকতো না, জঙ্গলের মধ্যে কী হবে, চিন্তা হবে না কী হবে। আগে চিন্তা হয়েছেও, কিন্তু এখন পুলিশ অনেক প্রোটেকশন দিয়েছে এবং এই রাস্তার উপরে কড়া নজর রেখেছে, জায়গায় জায়গায় সিভিক পুলিশ দিয়ে দিয়েছে। তো আর সেই ভয় নেই। আগেকার যুগে একটা ভয় ছিল, তুমি জঙ্গলের মধ্যে দিয়ে যাবে, তুমি কিছু নিয়ে যাচ্ছ, গাড়ি নিয়ে যাচ্ছ বা গয়না পরে যাচ্ছ, তোমার চিন্তায় হবে, এটা একটা ভয় ছিল। কিন্তু এখন সেই ভয়টা নেই। আগের যুগের চেয়ে এখনকার অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। অলরেডি ব্রিজের কাজ চলছে, তার জন্য রাস্তা ক্লোজিং। তো আমাদেরকে ঘুরে যেতে হচ্ছে, নতুন রাস্তা করেছে। এই রাস্তাগুলো কিন্তু আমি দেখছি সব জায়গাতে করেছে, মোরগ্রাম, নলহাটিতেও হচ্ছে, কেন সব ব্রিজগুলো নাকি সংস্কার হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, লাঠি লাগানো আছে, বাঁশ লাগানো আছে, ঠিক করছে। জানি না নতুন কনস্ট্রাকশন করবে না ঠিক করছে। তো এটা একটা ছোট ড্যাম, এটা জাস্ট নিউ তৈরি করেছে। খুব ভালোই তৈরি করেছে। তো বন্ধুরা, আমরা সিউড়ি কাছাকাছি চলে এসেছি। তো সামনে তিলপাড়া ব্রিজ, তার আগে একটা ছোট্ট কেনেল পার করছি। এটা নতুনভাবে হয়েছে। বীরভূমের এখন অলমোস্ট সব ব্রিজটাই ভেঙে নতুন করছে। আমি রাস্তা দিয়ে যত ব্রিজ দেখলাম সবগুলোই কাজ চলছে, এবং সাইড দিয়ে এরমভাবে রাস্তা করেছে যাওয়ার জন্য। তিলপাড়া ব্রিজটা কী করেছে আমি জানি না, তো গিয়ে বুঝতে পারবো, অনেকদিন আসেনি তো। সাইড দিয়ে ট্রাকের রাস্তা করেছে, ট্রাকগুলো সাইড দিয়ে যাচ্ছে তিলপাড়া ব্রিজের। তো সামনে দিয়ে তো ট্রাক আসছে, দেখি সামনে দিয়ে কোথায় উঠছে। তো এই হচ্ছে রামপট্টা সিউড়ির সবচেয়ে বড় ব্রিজ এবং ব্যারেজ, যেখানে জল বাঁধানো আছে, জলের স্টক আছে। তিলপাড়া মিহিরলাল ব্রিজ। ওয়েলকাম টু তিলপাড়া মিহিরলাল ব্রিজ।
ব্রিজের আগে রাস্তা খারাপ। এই ছোট্ট একটা ড্যাম, ছোট্ট বলা যায় না, অনেকটাই বড়। আর এই নিচে কাজ চলছে। কিছুদিন আগে এই ব্রিজটাই ভেঙে গেছিল নিচের দিকটা, এবং কাজ হয়েছে, পাথর দিয়ে সব বাঁধানো আছে। আর ওই নিচে ট্রাক যাচ্ছে, নতুন রাস্তা করেছে, ওই নিচ দিয়ে যাচ্ছে। চারি সাইডে বন্ধুরা দেখতে পাচ্ছ বাস লাগানো আছে, মানে ব্রিজের সংস্কারে কাজ চলছে অলরেডি, চারিদিকে লাগানো আছে। সিউড়ি ITI কলেজ। এগুলো সব বিল্ডিং ITI কলেজের। এইটা হচ্ছে মেন কলেজ, এইটা ITI এর। এটা ওই ড্যামটা ওই দিক হয়ে এদিকে চলে এসছে। দেখে দেখে অলমোস্ট জল আছে, কমই আছে। বর্ষার দিকে অনেকটা জলটা বেড়ে যায় এই সাইডে। এই হচ্ছে ব্রিজের ড্যামের লাস্ট মাথায়, মানে সিউড়ির দিকে। তো দুটো রাস্তা, এদিকে আপনার দুবরাজপুর, ইলামবাজার, দুর্গাপুর চলে গেল। আমরা বাইপাসে ঢুকে গেলাম সিউড়ির দিকে ভিতরে। যারা আগে এসছো অনেক বছর আগে, তাদের কিন্তু রাস্তা সিউড়ির মধ্যে দিয়েই ছিল, এবং একটা ছোট্ট ব্রিজ আছে, মানে নিচে দিয়ে যেতে হয়, রেলে ব্রিজ। সেটা অনেকটাই ছোট, তার জন্য খুব জ্যাম হতো। তো তারপর বাইপাস করে দিয়েছে এখন যাওয়ার জন্য। যারা দুর্গাপুর, আসানসোল বা কলকাতা যাচ্ছ, তাদেরকে সিউড়ির এদিকে জ্যাম অলমোস্ট সব জায়গাতেই সমান। সিউড়ি বাস স্ট্যান্ড ভিতরটা, এবং এটা ডিপো। তো এটা দুবরাজপুর সিউড়ি রোড। তো অলমোস্ট কাছাকাছি চলে এসেছি শোরুমের। সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি হয় এই রাস্তাতে, দেখছো একটা গ্যারেজ, একটা গ্যারেজ। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাইছো তারা এখানে আসতে পারো, খুব গুড কন্ডিশনে গাড়ি পাওয়া যায়। এই একটা ভাই বিক্রি করছে, অনেকগুলোই আছে এখানে পরপর। স্টেডিয়াম এটা, বীরভূম সিউড়ি স্টেডিয়াম শোরুম। ভাই